হ্যালো ভিউয়ার্স, টি.টি.এস এর পক্ষ থেকে আমি তুহিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আবার একটি নতুন ইন্টারেস্টেড ভিডিও। আর আজকের এই ভিডিওতে দেখাবো, আপনারা সামনেই দেখতে পাচ্ছেন একটি স্টেটর আছে। স্টেটরটি খুব পরিষ্কার এবং ইনসুলেশন দেওয়া আছে বা নতুন ফাইবার আমার এখানে পরানো আছে। তো এখানে এই ফাইবার পরানোর আগে যে কাজটি থাকে, আমাদের যে পোড়া কয়েল থাকে, সেই পোড়া কয়েলগুলি কীভাবে সহজ পদ্ধতিতে একটি মোটর থেকে খুব সহজে বের করা যায় আমি দেখাবো আজকের ভিডিওতে। সো ভিউয়ার্স, কাজটি শুরু করার আগে আপনাদের অবশ্যই বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সকল নতুন ভিডিও সবার থেকে আপনার কাছে আগে যায়। সো ভিউয়ার্স, তাহলে আর দেরি না করে চলুন কাজটি শুরু করি। সো ভিউয়ার্স, ভিডিওর সুবিধার জন্য আমি স্টেটর থেকে পুরাতন যে ফাইবার ছিল উপরে চিপস, ওইগুলি খুলিয়ে নিয়েছি এবং বাঁশের চটি দেওয়া ছিল ওগুলো খুলে নিয়েছি। এখন সুন্দরভাবে স্টেটর থেকে আমি কয়েলগুলি একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখেন, আপনারাও খুব সহজ পদ্ধতিতে এভাবে ছাড়িয়ে নেবেন। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখন দেখেন খুব কত সহজ পদ্ধতিতে স্টেটর থেকে এই যে কয়েল, আমার এক সেট কয়েল বের করা হয়ে গেছে। এটি আছে 1500 RPM 4 পোলের একটি মোটর, ডাবল ও সিঙ্গেল কয়েলের। এবং আমি প্রথমে একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছি 3টি লিড ব্যবহার করা হয়েছে বা 3 ধরনের কয়েল ব্যবহার করা হয়েছে গেজ দিয়ে। 3টি কয়েল একত্র করে আমার কয়েল পেঁচানো হয়েছে। এখানে আমি পরবর্তীতে একটি ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে যে আমার কয়েলের টার্নস সংখ্যা কত ছিল, প্যাচ সংখ্যা যেটা বলে, এবং কতটুকু দূরত্বে বসছিল। আমি সাধারণভাবে এখন একটু বলতে চাই 8 ঘাটে এবং 9 ঘাটে। এবং একটি সেট কয়েলের ওজন কত বা সিঙ্গেল কয়েলের কত ওজন, বা একটা সম্পূর্ণ 3 ফেজ 25 হর্স পাওয়ার মোটরে পারফেক্ট কত কেজি কয়েল প্রয়োজন হয়, আমি সব কিছু আপনাদের দেখিয়ে দিব। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া এরকম আরও নতুন সকল ভিডিও সবার থেকে আপনার কাছে আগে যায়। সো ভিউয়ার্স, আমি ভিডিওর সুবিধার জন্য একটু ফাস্ট করে নিয়েছি ভিডিওটি, কারণ সম্পূর্ণ কয়েলগুলি খোলা দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন, যেটা আপনাদেরও ধৈর্য কুলাবে না এত সময়। আমি শুধু সিস্টেমগুলো কত সহজ পদ্ধতিতে করা যায় ঠিক সেগুলো দেখানোর চেষ্টা করেছি। দেখেন, আপনারাও খুব সহজ পদ্ধতিতে কাজগুলি করতে পারবেন, আপনারা দেখতে থাকুন। তবে অবশ্য এই যদি কয়েল খুলতে সমস্যা হয়, তাহলে উপরের যে ফাইবারটি থাকবে ওই ফাইবারটি যে কোনো এন্টি কাটার বা ছুরি দিয়ে একটু ফাটিয়ে নেবেন, অথবা 2টি তার ধরে টেনে নিলে আমার সুন্দরভাবে কয়েলগুলি চলে আসবে। এই যে আমি বের করে নিয়েছি, দেখেন এখন খুব ইজিভাবে প্রত্যেকটি কয়েল আমার উঠে আসবে। ঠিক আপনারাও একই পদ্ধতিতে এই কয়েলগুলি বের করে নেবেন। তারপর সম্পূর্ণ স্টেটর বা স্লটগুলি আমার পরিষ্কার করে নিতে হবে খুব সুন্দরভাবে, যাতে ভিতরে কোনো প্রকার কোনো ময়লা না থাকে। ময়লা থাকলে ফাইবার পরানোর পর ফাইবারগুলি উঁচু হয়ে থাকবে এবং ওই ফাইবারের ভিতরে কয়েল বসালে কয়েলগুলি সঠিকভাবে বসবে না। আর কয়েল বসানোর সময় অবশ্যই কয়েলগুলি যাতে সোজা থাকে এবং বাঁশের চটি দিয়ে সুন্দরভাবে স্লটে পরিয়ে দিতে হবে। আপনারা অনায়াসে করতে পারবেন। আর যদি কাজ সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। এছাড়া আমি দেখাবো আপনাদেরকে কিভাবে স্লটে ডাবল ফাইবার পরাতে হয়। সাধারণভাবে এই যে আপনারা দেখেন যে হোয়াইট ফাইবারগুলি আছে, এই হোয়াইট ফাইবারগুলি মোটর যদি অতিরিক্ত হিট হয়, অতিরিক্ত লোড পড়ে, তাহলে কিন্তু এই হোয়াইট ফাইবারগুলি এই হিটে বডির সাথে গলে যায় এবং সরাসরি শর্ট হয়ে যায়।
তাহলে ব্ল্যাক ফাইবার, এই হোয়াইট ফাইবার এবং ব্ল্যাক ফাইবার একসাথে কিভাবে পরাতে হয় আমি পরবর্তীতে আপনাদের একটি ভিডিওতে দেখিয়ে দেব। খুব ইজিভাবে আপনারাও পরাতে পারবেন, তাতে আপনাদের মোটর তাড়াতাড়ি নষ্ট হবে না বা পুড়ে যাবে না, আপনারা দেখবেন। এবং আমাদের এই 1500 আরপিএমের একটি মোটরে কয়টি জাম্পার কানেকশন হয় এবং কয়টি লিড কানেকশন বের হয় কত নাম্বার থেকে, এবং নাম্বারিং পদ্ধতিতে কিভাবে কয়েল কানেকশন করতে হয় মোটরের আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে অলে দিয়ে রাখবেন, যাতে এরকম আরও নতুন ভিডিও সবার থেকে আপনার কাছে আগে যায়। সো ভিউয়ার্স, আপনারা দেখেন আমাদের যে কয়েলগুলি খোলা প্রায় শেষে, অর্ধেক হয়ে গেছে, আর অল্প সময়ের ভিতর এই বাকি কয়েলগুলি খোলা শেষ হয়ে যাবে। তাহলে দেখতে থাকুন। আপনাদের আর একটু বলতে চাই, যেহেতু এগুলি পোড়া কয়েল, এগুলি খুলতে গেলে অবশ্যই হাতে আপনার হ্যান্ড গ্লোভস ব্যবহার করে নিতে হবে, তা না হলে হাতের ভিতর এই কয়েলের যে বার্নিশগুলি থাকে, বার্নিশের কুচি ঢুকে যেতে পারে, অথবা আপনার এই কয়েলে এত পরিমাণ বার্নিশ লাগানো থাকে বা যে বার্নিশগুলি হার্ডি থাকে, ওই বার্নিশে প্রচুর ধার বা তারে খুব শক্ত হয়ে থাকে, আপনি ধরে টান দিলে অবশ্যই আপনার হাত কেটে যেতে পারে। এই জন্য আপনি হ্যান্ড গ্লোভস ব্যবহার করবেন, সব সময় নিরাপত্তা ব্যবস্থা রেখে আপনি কাজ করবেন, তাহলে আপনার কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না, আপনি অনায়াসে কাজগুলি করতে পারবেন। আমরা হাতে হ্যান্ড গ্লোভস ব্যবহার করে নিয়েছি, আপনারাও একইভাবে হ্যান্ড গ্লোভস ব্যবহার করবেন। দেখেন আমাদের মাত্র 3 সেট কয়েল আছে, এই 3 সেট কয়েল খোলা হয়ে গেলে আমরা সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ হবে। আপনারা দেখতেই পারছেন আপনাদের সামনেই স্টেটর থেকে কত সহজভাবে কয়েলগুলি বের করে আনা হচ্ছে, আপনারা ঠিক একইভাবে বের করে আনবেন। আর একটা ইন্টারেস্টেড বিষয় আছে যেগুলি আমি আগামীতে দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখিয়ে দেব। আপনার 3 ফেজ মোটরে যারা কাজ করেন তারা তো জানেন যে লাস্টে প্রথম অবস্থায় কয়েল পরিয়ে গেলে লাস্টের দিকে আমার হয় 2 সেট অথবা 3 সেট কয়েল প্রথম মাথা উল্টিয়ে তারপরে লাস্টের কয়েল ঢুকিয়ে পরবর্তীতে আবার ওই প্রথম মাথা কয়েলগুলি ঢুকিয়ে দিতে, এতে অনেক কষ্ট হয় অনেক সময়। কিন্তু এই মাথা কয়েলের লিড বা প্রান্ত আমার না উঠিয়ে ঠিক একই পদ্ধতিতে কয়েল শেষ করে কিভাবে কানেকশনের মাধ্যমে শুধুমাত্র একইভাবে মোটরটি কাজ করবে, সেই আমাদের ইলেকট্রিক্যাল ডিগ্রি 120 ডিগ্রি যে দূরত্ব থাকে ঠিক একই দূরত্ব বজায় থাকবে এবং মোটরটা 100% সঠিক পারফরমেন্স দিবে। কী পদ্ধতিতে আমি পরবর্তীতে আর একটি ভিডিওতে আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দেব, তাতে আপনার সময় বেঁচে যাবে, আমার এই কয়েলগুলি আর একটা প্রান্ত উঠানো লাগবে না। তো আপনারা দেখতে থাকুন, এইভাবে আমাদের কয়েল প্রায় খোলা শেষ, আর সামান্য কিছু কয়েল আছে বাকি আছে। তো আপনারাও অনায়াসে এইভাবে কয়েলগুলি খুলে নেবেন, তাতে আপনাদের কাজ করতে অনেক সহজ হবে। আর কিভাবে লিড কানেকশন করতে হয়, কিভাবে নাম্বারিং করতে হয়, সেগুলো আমি ধাপে ধাপে দেখিয়ে দেব। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমরা এই দেখেন সুন্দরভাবে একসাথে সবগুলো কয়েল ওঠানোর চেষ্টা করলে কখনোই উঠবে না, অল্প অল্প কয়েল ধরে স্লট থেকে বের করতে হবে, তাহলে খুব সহজ পদ্ধতিতে আমার কয়েলগুলি বের হয়ে আসবে। দেখেন আমাদের এখানে যে কয়েল এক প্রান্ত কত অনায়াসে বের হয়ে গেছে, এখন অপর দিকে যেটি আছে ওইটি আমরাও ঠিক একইভাবে বের করে নেব, তাহলে আমার কাজ খুব সহজ হয়ে যাবে। আর আপনারা যারা আগে এই সম্পর্কে জানেন 3 ফেজ মোটর সম্পর্কে, তাদের জন্য কোনো বিষয় না এই কয়েলগুলি খোলা, কিন্তু যারা নতুন, একেবারেই নতুন, তাদের জন্য এই ভিডিওটিও আশা করি খুবই কাজে লাগবে। তারা আর আপনাদেরও অনেক সময় মনে নাও থাকতে পারে, ভিডিওটি দেখলে অবশ্যই আপনার কাজে দিবে। আর আগামীতে আমি দেখিয়ে দেব কিভাবে লিড কানেকশন করতে হয়, কয়েলগুলি কিভাবে পরাতে হয়। সো ভিউয়ার্স, আমাদের কয়েল প্রায় খোলা শেষ,
আর সামান্য Hey একটু there. বাকি Subscribe to আছে, my channel and also আপনারা press দেখতেই this থাকুন। bell icon. আর আপনারাও এই যদি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে আপনারাও অনায়াসে এই কাজগুলি করতে পারবেন। আর যদি স্কিপ করে বা টেনে দেখেন তাহলে আপনার পক্ষে কাজগুলি করা সম্ভব হবে না, কারণ মিস হয়ে যাবে অনেক কিছুই। দেখেন আমাদের যে কয়েল, আর মাত্র কয়টি কয়েল আছে, প্রায় খোলা শেষ সবগুলো কয়েলই। এই সহজ পদ্ধতিতে আপনিও কয়েলগুলি খুলে নিতে পারবেন। আপনারা তো দেখতে পারলেন যে কত সহজ পদ্ধতিতে স্টেটর থেকে পুরাতন বা পোড়া কয়েল খোলা হয়। আপনারাও অনায়াসে একইভাবে খুলে নেবেন। তাহলে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।